গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে অনেক সকাল সকাল শুরু করলাম ব্লগটা। এখন বাজে হচ্ছে 10:30, আর এটা তোমাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে নিরামিষ আলুর চচ্চড়ি আর লুচি আর হচ্ছে চা। বাইরে সকালবেলা থেকে বৃষ্টি হয়ে গেছে অনেক, আর কালকে রাত থেকেই মোটামুটি হচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আজকে নিরামিষ খাওয়ার কারণ আজকে বুদ্ধ পূর্ণিমা আছে আবার, ঠিক আছে। আমার বাবা ব্যাপারটা মানে খুব, তাই মোটামুটি নিরামিষ খাওয়া হবে আজকে। দুপুর 2টোর পর থেকে আর কিছু খাওয়া যাবে না। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি কি হচ্ছে। তো গাইস, এখন বাজে 10:45। কেউ বলবে না যে এখন বাজে 10:45, মনে হচ্ছে এখন বিকাল হয়ে গেছে। দোকান খোলাচ্ছে জিনিসপত্র নেওয়ার জন্য। আই থিঙ্ক দোকান তো বন্ধ, 10টার পর থেকে নিয়মই আছে যে বন্ধ করে দেওয়ার দোকান। দোকান খুলিয়ে জিনিস নিচ্ছে। ব্যাকগ্রাউন্ডে হয়তো এই ঘন্টার আওয়াজ আসতে পারে, পুজো হচ্ছে। আমি এখন খেয়ে দিয়ে উঠলাম সবে। তো গাইজ, এখন প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে, নারকেল গাছগুলো সামনে দুলছে, প্রচুর বৃষ্টি পড়ছে। এখন হাওয়াটা একটু কমে গেছে, বৃষ্টি ঝমঝম করে পড়ছে। আমি ভাবছি যে এইগুলো হয়েছিল এটার মধ্যে, এই ছোটটা থাক, বড়টা এটা অনেকটাই বড় হয়ে গেছে, এটা ছেড়ে দেবো। আর এটা অনেকটাই শক্ত হয়ে রয়েছে, ছেঁড়ার দরকার নেই। আর এখানে আমি মাথায় গুঁতো খেলাম, বাহ, খুব ভালো। সো গাইস, এখন আবার রোদ চলে এসছে। কিছুক্ষণের জন্য বৃষ্টি হলো, হয়ে আবার রোদ চলে এসছে। এখন পুরো বৃষ্টি কমে গেছে, রোদ ঝলমল ঝলমল করছে। হে গাইস, এখন আমাদের দুপুরে খাবার চলে এসছে। এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খিচুড়ি, এটা রয়েছে চাটনি, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ফুলকপির পকোড়া বলো বড়া বলো যা খুশি। আর খাওয়া দাওয়া হয়ে গেলে আবার দেখাচ্ছি। তো গাইস, এখন বাজে 6:45। এইমাত্র চন্দ্রগ্রহণ ছাড়লো। তো 3:15 থেকে 6:45 অবধি না জল না কিছু খেয়ে থাকতে হয়েছে। সে অভ্যাস আছে, জলটা আমি মাঝে সাঝে মানে খাই, আমি একটু বেশি খাই জলটা। তাই এখন এতক্ষণ পুরো ইয়ে ছিল, বাইরেটা ঠিকঠাক ছিল, এখন আবার বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে। ঝড়টা এদিকে আসছে। দীঘাতে শুনলাম খুব বাজে অবস্থা, জানি না কি হবে। ঝড়টা শুনলাম আসছে, কালকের ব্লগে বলেছিলাম ঝড়ের কোনো আতা পাতা নেই। এই দেখছি ঝড় মানে আয়লা ফায়লার থেকেও ডেঞ্জারাস হবে বলছে। জানি না কি জস নাম বলছে, জস আর ইয়াস কিছু তো একটা নাম বলছে। দেখা যাক কি হয়। তো আমি চন্দ্রগ্রহণ ছাড়ার পরে একটু আগে জল খেলাম। এখন সিরিয়াল দেখে এসে কিছু একটা বানাবে, তারপর খাবো। খেয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সো গাইজ, আজকের ব্লগটা এতটুকুই থাক। দেখা হবে আবার পরের ব্লগে। সবাই ঘরে থাকো, সুস্থ থাকো, বাইরে বেরোলে মাস্ক পরিয়ে বেরিও। বাই বাই।